হ্যালো, আজকে যেটি বলবো সেটা হচ্ছে কম্পিউটার বিভিন্ন গঠন ও প্রকারভেদ সম্বন্ধে আলোচনা করবো। কম্পিউটার ভিতরে বিভিন্ন অংশগুলি যেমন ইনপুট ইউনিটটা যে সিপিইউর মধ্যে ঢুকে সেটা এএলইউ, অ্যারিথমেটিক লজিক ইউনিট, সিইউ। তো তারপর আমরা যেটা আছে তারপর হচ্ছে সিইউ কন্ট্রোল ইউনিট হচ্ছে, আর যেটা হচ্ছে বাইরে আউটপুট ইউনিট, এটা বেরোচ্ছে। তো বিভিন্ন রকম কম্পিউটারের যে অংশগুলো সেগুলো কম্পিউটারের মধ্যে যে যন্ত্রাংশ বা ডেটা প্রবেশ করে তাকে আমরা ইনপুট বলি। যেমন হচ্ছে যেগুলো মাধ্যমে আমরা দিই সেটা হচ্ছে কিবোর্ড, মাউস। আর যেখানে আউটপুট ইউনিট যেটা যেটা স্টোরেজ ইউনিটে সঞ্চিত যেটাকে দেখবার জন্য প্রসেসিং করে বা গণনার ফলে যেটা দেখা হয় সেটাকে আমরা আউটপুট ইউনিট বলি। যেমন এই ইউনিটের মনিটর, প্রিন্টার, স্পিকার প্রভৃতি এইগুলো হচ্ছে। সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কম্পিউটারে। ডেটা প্রসেসিং করা ছাড়া কম্পিউটার ভিতরে এবং কম্পিউটারের সাথে যুক্ত সমস্ত যন্ত্রাংশকে নিয়ন্ত্রণ করে। কম্পিউটার সিপিইউতে থাকছে হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট এবং কন্ট্রোল ইউনিট। মেমোরি হচ্ছে যে প্রয়োজনীয় প্রোগ্রাম ও ডেটা সাময়িকভাবে সঞ্চিত রাখা হলো মূল মেমোরিতে। স্টোরেজ ইউনিট, ডেটা স্থায়ীভাবে সঞ্চিত রাখার জন্য স্টোরেজ ব্যবহৃত করা হয়। একটি ইন্টিগ্রেটেড সার্কিট হলো ছোট সিলিকন সেমিকন্ডাক্টর ক্রিস্টাল, যা চিপ নামে পরিচিত। এরপর বলবো কম্পিউটার মূলত কাজ করে গুরুত্বপূর্ণ চারটি ধাপে। ধাপগুলি হলো সংগ্রহ, রক্ষণ, প্রসেস, আউটপুট। চারটে ধাপ: সংগ্রহ, সংরক্ষণ, প্রসেস, আউটপুট। সংগ্রহ, কম্পিউটার বিভিন্ন সমস্যা সমাধানের জন্য প্রোগ্রামারদের বিভিন্ন সমাধানের নিয়ামক হিসেবে ব্যবহারকারীদের প্রদত্ত উপাত্ত সংগ্রহ করে থাকে। তাকে যেমন মানুষের হাত, পা, চোখ, কান ব্যবহার তথ্য সংগ্রহ করে কম্পিউটার, যেমন তেমনি ইনপুট ডিভাইস যেমন কিবোর্ড, মাউস ইত্যাদি প্রভৃতির মাধ্যমে তথ্য সংগ্রহণ করে। সংরক্ষণ, সংগৃহীত উপাত্ত বা প্রোগ্রামকে কম্পিউটার তার নিজস্ব স্মৃতি ভাণ্ডারে সংরক্ষণ করে রাখে। প্রসেস, প্রোগ্রামে নির্দেশিত নির্দেশনার ভিত্তিতে উপাত্তের উপর গাণিতিক এবং যৌক্তিক বিভিন্ন অপারেশনের মাধ্যমে কম্পিউটার প্রসেস করে থাকে। আউটপুট, ব্যবহারকারী প্রদর্শনের উদ্দেশ্যে প্রসেসিং করা উপাত্তকে কম্পিউটার আউটপুট ডিভাইসের মাধ্যমে প্রদর্শন করে। কম্পিউটার বিভিন্ন অংশদের চিত্র এবং তাদের পরিচয়। বিভিন্ন অংশ আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা স্পিকার বলছি, এটাকে মাইক্রোফোন বলছি, এটাকে ফ্লপি ডিস্ক বলছি, এই জিনিসটাকে কিবোর্ড বলছি, এটা সিডি ডিস্ক, কম্পাউন্ড ডিস্ক যেটাকে আমরা বলি সিডি, এই জিনিসটা মাউস, এই জিনিসটা মনিটর, এই জিনিসটা সিডি ড্রাইভ। এটা জিনিসটা অনেকটা বড় আসে, মানে বোঝা যাচ্ছে না বলে। আর এই যে জিনিসটাকে আমরা সিপিইউ বলছি। আর এটা একটা আউটপুট ডিভাইস, প্রিন্টার। আর এটা হচ্ছে ফ্ল্যাশ মেমোরি বা কার্ড রিডার টাইপের একটা থাকে, সেই জিনিসটাকে বলছি। তো এমআইসিআর, ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন, ইনপুট যন্ত্রটির সাহায্যে অত্যন্ত নির্ভুলতার সাথে ব্যাংকের চেক বা ড্রাফট প্রসেস করা হয়। যন্ত্রটির বিশ্বাসযোগ্যতা বেশি। মেইন কম্পিউটারকে দুভাগে ভাগ করে, অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার, ঠিক আছে। এবং আরও ভাগ আছে, একটা ভাগ আছে হাইব্রিড কম্পিউটার, যেটা আছে যেখানে অ্যানালগ ডিজিটাল দুটোই হয়। কম্পিউটার আকার বা ক্ষমতার উপর চার ভাগে ভাগ করা হয়: মাইক্রো কম্পিউটার, মিনি কম্পিউটার, মেইন ফ্রেম কম্পিউটার, সুপার কম্পিউটার। তো কম্পিউটার বিজ্ঞানকে দুভাগে ভাগ করা হয়, হার্ডওয়্যার এবং সফটওয়্যার। হার্ডওয়্যার যেটা চোখে দেখায় বা স্পর্শ অনুভব করা হয় তাকে আমরা বলি হার্ডওয়্যার, যেমন হচ্ছে মনিটর, কিবোর্ড, মাউস ইত্যাদি। সফটওয়্যার এই একটি বিশেষ পদ্ধতি বা প্রসেস যার মাধ্যমে হার্ডওয়্যারটি ঠিকমতো ব্যবহার করতে পারি, উইন্ডোজ, বিভিন্ন সফটওয়্যার প্রভৃতি। কম্পিউটার ধরন অনুযায়ী, কাজের ধরন ও প্রকৃতি অনুযায়ী তিন ভাগ করে, অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার, হাইব্রিড কম্পিউটার। অ্যানালগ কম্পিউটার চাপ, তাপ, তরল পদার্থের ওঠানামা বা হ্রাস বৃদ্ধি পরিমাপের জন্য অ্যানালগ কম্পিউটার ব্যবহার করা হয়। ডিজিটাল কম্পিউটার, প্রচলিত অর্থে কম্পিউটার বলতে ডিজিটাল কম্পিউটারকে বোঝানো হয়। এই কম্পিউটার বাইনারি পদ্ধতি মেনে কাজ করে, একে ডিজিটাল কম্পিউটার বলে। হাইব্রিড কম্পিউটার, অ্যানালগ ডিজিটাল কম্পিউটারের সুবিধাগুলি কাজে লাগিয়ে উভয় সমন্বয়ে যে কম্পিউটার তৈরি করা তাকে বলা হচ্ছে আমরা সংকর কম্পিউটার বা হাইব্রিড কম্পিউটার। আকার ক্ষমতা ভিত্তিতে কম্পিউটারকে চার ভাগে ভাগ করা হয়: সুপার কম্পিউটার, মেইন ফ্রেম কম্পিউটার, মিনি কম্পিউটার, মাইক্রো কম্পিউটার। সুপার কম্পিউটার সমস্ত শক্তিশালী, দ্রুতগতি সম্পন্ন, ব্যয়বহুল। এটা সুপার কম্পিউটার বিভিন্ন গবেষণা কিংবা মহাকাশ গবেষণা, ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ প্রভৃতি কাজে এগুলোকে ব্যবহার করা হয়। মেইন ফ্রেম কম্পিউটার বলতে আমরা যেটা বলি, এটি বড় কম্পিউটারের সাথে অনেকগুলো ছোট কম্পিউটার যুক্ত করে একসঙ্গে কাজ করা হয়, মেইন ফ্রেম কম্পিউটার বলছি। মিনি কম্পিউটার বলতে মেইন ফ্রেম কম্পিউটার থেকে আকারে ছোট হচ্ছে। উৎপাদন প্রতিষ্ঠান বা ব্যাংকিং কাজকর্ম বিভিন্ন রকম যে কম্পিউটার যে ব্যবহার করা তাকে মিনি কম্পিউটার আমরা বলে থাকি। মাইক্রো কম্পিউটার প্রসেসর দিয়ে তৈরি সর্বাপেক্ষা ব্যবহৃত কম্পিউটার হলো মাইক্রো কম্পিউটার।
সাধারণত একজন লোক একটি মাইক্রো কম্পিউটার ব্যবহার করতে পারেন বলে একটি পার্সোনাল কম্পিউটার বা পিসি বলা হয়। ব্যবহারের সুবিধা অনুযায়ী কম্পিউটারকে সাধারণত তিন ভাগে ভাগ করে: ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ কম্পিউটার, নোটবুক কম্পিউটার। ডেস্কটপ কম্পিউটার আমরা যেটা সিপিইউ বা বড় ডেস্ক দিয়ে থাকে, আমরা যা ডেস্ক বা টেবিলের উপর রাখা, তাহলে ডেস্কটপ কম্পিউটার বলে। বা ডেস্কের টপে থাকছে যেহেতু, তো সেই জন্য, বা টেবিলের উপর থাকছে সেই জন্য ডেস্কটপ কম্পিউটার বলছি। ল্যাপটপ কম্পিউটার, ল্যাপটপ, ল্যাব বা কোলের উপর কোনো কিছু রেখে যে কম্পিউটারকে আমরা ইউজ করি তাকে এখানে ল্যাপটপ কম্পিউটার বলছি। নোটবুক কম্পিউটার, নোটবুকের মতো ছোটো আকৃতি দেখতে কম্পিউটারগুলোকে তার আমরা নোটবুক কম্পিউটার বলে থাকি। তো এখানে একটা বলবো, লাইট পেনের সাহায্যে বিভিন্ন ব্যবহারকারী কম্পিউটার স্ক্রিনের কোনো অবজেক্ট কোনো নির্দিষ্ট করতে পারে, অথবা টাচ স্ক্রিনের মতো ব্যবহার করে কোনো কিছু অঙ্কন বা গ্রাফিক্স ডিজাইন ব্যবহার করতে পারে। ইনপুট ডিভাইস, যে সমস্ত আমরা তথ্যগুলো কম্পিউটারের মধ্যে দিচ্ছি বা নির্দেশ পাঠানো হচ্ছে তাকে ইনপুট ডিভাইস বলে। ইনপুট ডিভাইসে বিভিন্ন রকম আছে: কিবোর্ড, মাউস, সেই জিনিসগুলো, এবং মাউসের বিভিন্ন অংশগুলো আসে। নিউমেরিক কি 0 থেকে 9 অবধি হয়। ফাংশন কি, ফাংশন 1 থেকে 12, অনেক ধরনের ফাংশন কি থাকে। অ্যারো কি, অ্যারো যেগুলো থাকে সেগুলো বিস্তর আমরা যখন ছবিতে আমরা বলবো তখন আস্তে আস্তে করে আলোচনা করব। স্পেশাল কি যেমন কিছু আছে, তো স্পেশাল কিগুলো আমরা বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এন্টার বা রিটার্ন কি, এগুলো বিভিন্ন রকম কমান্ড। ক্যাপস লক কি, বা এটাকে আমরা টগল কিও বলি। ক্যাপস লক কি বলতে আমরা একবার টিপলে সেই জিনিসটা ক্যাপিটাল লেটারে, আবার আরেকবার টিপলে সেটা কি আবার স্মল লেটারে চলে আসে। শিফট কি, শিফট কির মাধ্যমে আমরা বিভিন্ন রকম কোনো চিহ্ন বা অন্যান্য স্পেশাল এফেক্টগুলো যেগুলো আছে, শিফট যেগুলো আছে, শিফটের মাধ্যমে, অর্থাৎ যে একটা কিবোর্ডের মধ্যে দুটো যদি নাম্বার থাকে বা একটা নাম্বার বা একটা অন্য কোনো চিহ্ন থাকে সেটাকে আমরা টগল করতে পারি বা শিফট করতে পারি, সেই জিনিসগুলো শিফট কি বলছি। কন্ট্রোল, কোনো বিশেষ ধরনের অন্য কি এর ব্যবহার করা হয়। অল্টার, বিশেষ অপারেশনের জন্য অন্য কি এর সাহায্যে ব্যবহার করা তাকে বলছে অল্টার। ব্লু-রে ডিস্ক একটি অপটিক্যাল ডিস্ক স্টোরেজ মাধ্যম। এটির মাধ্যমে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করা যায়। এটির তথ্য ধারণ ক্ষমতা ডিভিডির তুলনায় অনেক বেশি। এছাড়া আছে ব্যাকস্পেস, কোনো কিছুকে ব্যাকস্পেস করার জন্য বা ডিলিট করার জন্য ব্যবহার করা হয়। নাম্বার লক, নাম্বার লকটা নিউমেরিক কি যেগুলো আছে সেগুলোকে এনাবেল করতে বা অন করতে আমরা ব্যবহার করি। হোম বাটন, হোম বাটন লেখার একেবারে প্রথম দিকে পৌঁছানোর জন্য আমরা সেটাকে ইউজ করে থাকি। এন্ড কি লেখার একেবারে শেষের দিকে পৌঁছানোর জন্য আমরা ব্যবহার করি। পেজ আপ, পুরো পৃষ্ঠায় যাওয়ার জন্য আমরা পেজ আপ ব্যবহার করি। পেজ ডাউন, পরের পৃষ্ঠায় যাওয়ার জন্য আমরা পেজ আপ ব্যবহার করি। ইনসার্ট, কোনো কিছু শব্দের মাঝে কোনো কিছু ধরো অ্যাড করবো কিছু দেওয়ার জন্য আমরা ইনসার্ট ব্যবহার করি। ডেল, কার্সারের ডান দিকের অক্ষরগুলোকে মোছার কাজে আমরা ব্যবহার করে থাকি। এসকেপ, কোনো কমান্ড বা নির্দেশ যদি আমরা সিলেক্ট করি সেটা বাতিল করার জন্য, কোনো কিছু থেকে বেরিয়ে আসার জন্য আমরা এসকেপ ব্যবহার করি। স্পেস বার, টাইপের মাঝে ফাঁক দেওয়ার জন্য আমরা স্পেস বার ব্যবহার করি। ট্যাব, কার্সারকে একসাথে একাধিক ঘরে ডান দিকের সারিতে বা বাঁদিকের সারিতে ডান দিকের সারিতে পরপর নিয়ে যাওয়ার জন্য আমরা ট্যাব ইউজ করি। এখানে মাউস সম্বন্ধে দেওয়া আছে। এছাড়া আছে আমরা যেটা বলবো স্ক্যানার, স্ক্যানার পদ্ধতি, এটাও একটা ইনপুট ডিভাইস। স্ক্যানারটা তিন ভাগে ভাগ, ফ্ল্যাট বেড স্ক্যানার, হিট ফিল্ড স্ক্যানার, হ্যান্ডহেল্ড স্ক্যানার। লাইট পেন, লাইট পেনও এক ধরনের হচ্ছে আমরা ইনপুট ডিভাইস, যে কোনো কিছুর উপর ধরো কিছু লিখতে গেলে বা কিছু বোঝানোর জন্য বা পয়েন্টিংয়ের জন্য আমরা লাইট পেনটা ব্যবহার করে থাকি। ওএমআর, অপটিক্যাল মার্ক রিডার, এটাকে ইউজ করা হয় কোনো কিছু। আর মডেম, মডেম হচ্ছে মডুলেটর ডিমডুলেটর, এটাকে আমরা ইউজ করে থাকি বিভিন্ন রকম টেলিফোনের ক্ষেত্রে কিংবা বিভিন্ন ভাষাকে কম্পিউটার ভাষাতে রূপান্তর করার জন্য আমরা ব্যবহার করে থাকি। এছাড়া আছে জয়স্টিক, জয়স্টিক বেসিক্যালি আমরা গেম খেলতেই ব্যবহার করে থাকি। ডিজিটাল ক্যামেরা, কোনো কিছু ছবি টবি তুলে কম্পিউটারে তার প্রোগ্রাম করার জন্য আমরা ডিজিটাল ক্যামেরা ইউজ করে থাকি। ওসিআর, অপটিক্যাল ক্যারেক্টার রিডার, এটা আমরা ইউজ হয়। ডিজিটাইজার, ডিজিটাইজ করার জন্য সেটাকে ইউজ হয়। প্লটার, তারপর আসে মনিটর, যে কোনো কিছু আউটপুট স্ক্রিন আমরা যেটা দেখতে পাই, আউটপুটে যেটা দেখতে পাচ্ছি বা আমরা যেটাকে সফট কপি, যেটা ভিজিবল সফট কপি দেখতে পাচ্ছি, সেই জিনিসটাকে আমরা মনিটর বলি, যেটার মাধ্যমে আমরা দেখতে পাই। এই মনিটর বিভিন্ন ভাগ আছে: এলইডি মনিটর, সিডি মনিটর প্রভৃতি, সিআর মনিটর, এলসিডি মনিটর, এরকম ভাবে। এছাড়া আছে মেমোরি,
মেমোরি যেখানে আমরা জিনিসগুলো স্টোর করা থাকে। মেমোরি কিছু ইয়ে আছে, 1 বাইট ইকুয়াল টু 8 বিট, 1 কেবি ইকুয়াল টু মানে কিলোবাইট ইকুয়াল টু কিলোবাইট ইকুয়াল টু 1024 বাইট, 1 এমবি মানে মেগাবাইট হচ্ছে 1024 কিলোবাইট, 1 জিবি হচ্ছে 1024 মেগাবাইট। আর বিট হলো পূর্বে উল্লেখিত 1 বা 0 বাইট সমন্বয়ে গঠিত সংখ্যা। মেমোরি দুই প্রকার, প্রাইমারি মেমোরি, সেকেন্ডারি মেমোরি। প্রাইমারি মেমোরি যেগুলো থাকে র্যাম, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, আর একটা হচ্ছে রম, রিড অনলি মেমোরি। সেকেন্ডারি মেমোরি বলতে আমি বিভিন্ন রকম ইউজ করতে পারি, ম্যাগনেটিক ডিস্ক ব্যবহার করতে পারি, ফ্লপি ডিস্ক ব্যবহার করতে পারি। তারপর এছাড়া হচ্ছে আমরা বিভিন্ন রকম পেন ড্রাইভ ইউজ করতে, ফ্লপি ডিস্ক, সেইগুলো হচ্ছে সেকেন্ডারি মেমোরি আন্ডারে পড়ে যাচ্ছে। প্রিন্টার একটা অন্যতম একটা আউটপুট ডিভাইস, বা আমরা যেটাকে হার্ড কপি বলি, হার্ড কপি দেখার মাধ্যম বা হার্ড কপি বার করার মাধ্যম, সে বা হার্ড কপি মাধ্যমকে আমরা বলছি প্রিন্টার। প্রিন্টারে বিভিন্ন রকম ভাগ আছে, ডট ম্যাট্রিক্স প্রিন্টার, কালার প্রিন্ট, লেজার প্রিন্টার, অল ইন ওয়ান প্রিন্টার, ফ্যাক্স কপি প্রিন্ট, ইনজেক্ট প্রিন্টার। হার্ড ডিস্কের আমরা জানি হার্ড ডিস্কের বিভিন্ন ভাগ যা সেকেন্ডারি মেমোরি আন্ডারে পড়ছে। এখানে বিভিন্ন রকম আমরা তথ্য রাখতে পারি, সঞ্চিত করে রাখা যায় অনেক দিন। সিডি, ডিভিডি, কম্প্যাক্ট ডিস্ক, আর ডিভিডি হচ্ছে ডিজিটাল ভিজুয়াল ডিস্ক। তো এখানে আমরা বিভিন্ন রকম আমরা অনেক তথ্য বা সঞ্চিত তথ্য আমরা রেখে দিতে পারি। সিডি ডিভিডি ক্ষমতা কিন্তু আলাদা আলাদা হয়, একটা হচ্ছে 700 MB সিডি, ডিভিডি হচ্ছে 4.7 জিবি, আরেকটা হচ্ছে 7.4 জিবি, আরেকটা হচ্ছে 25 জিবি। ডিভিডি বিভিন্ন ভাগ, স্টোরেজ মানে ক্যাপাসিটি।